আমার মাল্টিমিডিয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আপনাদের সাথে কথা বলবো ওয়াটার হিটার নিয়ে। ওয়াটার হিটার কি এবং কিভাবে চালাইতে পারবেন সেটা নিয়ে। ওয়াটার হিটার হলো আপনার, এই যে দেখতেছেন, এটা হলো ওয়াটার হিটার। এটা আপনি কিভাবে চালাবেন সেটার ম্যানুয়াল গুলা দেখাবো। আপনারা দেখেন ওয়াটার হিটার আপনার, এটা পেকিং কি থাকে কি না আছে সবকিছু আপনার দেখাবো। মার্কেটে কি কি কোম্পানির মাল পাওয়া যায় তার ভিতরেও আপনাদের 4-5টা কোয়ালিটি দেখাবো। এটা যেরকম আপনার আছে উষা কোম্পানির অর্ডার হিটার। এটা আপনাদের দেখতে পারতেছেন, এটা সিলপেক মাল আছে আপনার। এটা আপনার এই কোম্পানি আপনার 2 বছর মানে আপনার কোম্পানি ওয়ারেন্টি দিতেছে। মালটা আপনার আনবক্সিং করে দেখে খুলে দেখাই আপনাদের। মালটা দেখতে পারতেছেন, যেরকম এইখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে, কোম্পানির ওয়ারেন্টি কার্ড। এরপরে আপনি দেখতেছেন এইরকম সিস্টেমে মালটা আছে আপনার। আপনাদের সাথে কথা হলো যে এই মালটা আপনারা কিভাবে ইউজ করতে পারবেন। আপনার এইটা আপনার 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াটের পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে যে কোনো ওয়াটের আপনি কিনে নিতে পারবেন। এইটা আপনার এখানে দেখা আছে, দেখেন আপনি ইমারশন হিটার, আপনার ম্যাক্সিমাম ওয়াটার লেভেল। এইটা আপনার যেটা আছে, এইটা আপনি যেরকম এরকম একটা বালতি নেবেন। আপনি এরকম বালতিটা রাখতেছি আমি। আপনার এই যে ক্লিপটা দেখতে আছেন, এইটা এরকম জল নেবেন আপনি। ঠিক পুরা বালতিটা জল নেবেন না, আপনি জল এতটুকু পরিমাণে জল নেবেন। এতটুকু পরিমাণে আপনারা জল নেবেন, নিয়ে আপনার এই হিটারটা যাতে এতটুক পর্যন্ত জলের ভিতরে থাকে, এতটুক জলের ভিতরে থাকবে। আর এতটুক পর্যন্ত আপনারা পানি বালতিটা খালি রাখবেন। আর আপনারা এইটা এইভাবে লাগিয়ে দেবেন। এই দেখেন, এইভাবে এইভাবে লাগিয়ে দিবেন। এটা বাইরে থাকবো আর এটা আপনার একদম এটা পানির ভিতরে থাকবো। এভাবে যখন থাকবো আপনার মনের ভুলেও কিন্তু এই বস্তুটা আপনারা যেটা আছে এইটা আপনারা পানিতে ডুবাবেন না কখনো। এটার ভিতরে যেহেতু পার্টস আছে, এটা পানি ডুবাইলে আপনার শর্ট হইতে পারে, নষ্ট হইতে পারে। আর এটা আপনার নিয়ে আপনার পাওয়ার প্লাগে লাগাবেন। তো এইটা পাওয়ার প্লাগে, নর্মাল প্লাগে লাগাইলে আপনার কিছু প্রবলেম হইতে পারে। আপনার যেহেতু এইটা অনেক ওয়াট আছে, আপনার 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াট। আপনার অনেক ওয়াট থাকার জন্য আপনি নর্মাল বোর্ডে লাগালে বোর্ড লাস্টিং নাও দিতে পারে, হয়তো আপনার চলবে, লাস্টিংটা কম হবে। এইটা আপনার গেল উষা কোম্পানির ওয়াটার হিটার। এখন আপনাদের এরপরে দোসরা কোম্পানির দেখাবো। এইটা আর একটা কথা বলি নাই, এটা উষা কোম্পানির যেহেতু এটা কিন্তু আপনার আইএসআই ব্র্যান্ড আছে। আপনার যেহেতু এগুলা অরিজিনাল ব্র্যান্ডেড মাল। ভোল্টেজ আপনার ভোল্টেজ 230 ভোল্টেজই চলবো। আপনার মিনিমাম ভোল্টেজ অল্প থাকা লাগবে, না হলে। এটা আইএসআই ব্র্যান্ড। আপনার আরেকটা মাল আছে আপনার, এই দেখেন জেনি এটাও খুব ভালো। এইটাও আপনার এই দেখেন আইএসআই ব্র্যান্ড আছে, মালের কোনো প্রবলেম নাই। আপনি এটাও জেনুইন মাল। দেখেন আপনার এইটার দেখেন ডিজাইনটা একটু আলাদা। আপনার আগেরটার ডিজাইনটা আলাদা ছিল, এইটা রাউন্ড সিস্টেম ডিজাইন। এটার ডিজাইনটা অনেক বড়িয়া। এটা প্যাকিং আছে, মালটা অবশ্য খুলি না, এমনি দেখাইতেছি জেনুইন মাল। এটা রেটটা একটু কম হবে আগেরটার থেকে, উষার থেকে রেট কম আছে। তারপরে আর একটা মাল দেখাইতেছি আপনাদের, দেখেন ডাম নামে একটা মাল আছে। এই মালটা আপনাদের খুলে দেখাই। এই দেখেন, এইটা আপনার কোয়ালিটিটা অনেক সুন্দর আছে।
এটাও আপনার 1 ইয়ার্স কোম্পানি ওয়ারেন্টি শো করে, কোয়ালিটি ভালো আছে। আপনার এটা 3 পিন সকেট আছে, সবগুলোই 3 পিন সকেটই পাবেন। আপনার এইটার সিস্টেমগুলো বড়িয়া আছে। আপনারা যেগুলা আপনার মিনিমাম চলানি সিস্টেমগুলো সবগুলো একই হয়, কোনো প্রবলেম নাই। আপনার এটাও ওই অতটুকুই মানে পানির মধ্যে রাখা লাগবে। এই দেখেন এইভাবে রাখবেন। আর আপনারা যখন পানি এটা ভরে বালতিটা ভর্তি করবেন, বাকেটটা, তখন আপনারা আপনাদের কিছু খালি রাখতে হবে। একদম পুরাটা ভর্তি করা যাবে না। পুরাটা ভর্তি করলে আপনার প্রবলেম হইতে পারে। কিন্তু আবার আরেকটা কথা আছে, আপনারা এটা আবার ফিরে আধা বালতি পানিও করবেন না, যেহেতু সেটাও প্রবলেম হইতে পারে। মিনিমাম আপনাদের এতটুকু অবধি আপনার পানি ডুবিয়ে রাখা লাগবে। যাই হোক, আপনারা এতটুকু পরিমাণে পানি রাখবেন বালতি। এখন বালতি ছোট হোক বড় হোক, কিন্তু আপনি এতটুকু পরিমাণের পানি রাখা তার উপরে আপনারা এইভাবে রাখবেন। রাইখা এইভাবে আপনারা কারেন্টে লাগাবেন। আপনাদের 3টা কোয়ালিটি দেখেন। এইটা আলাদা আছে ডিজাইন, এইটা সাইজ দেখতে ছোট, এইটা একটু বেশি আছে আপনার, মানে অনেকটা বড় আছে, সাইজ ওয়াটটা একটু বেশি আছে। আর এইটা উষার সিস্টেমটাই আলাদা আছে। এই দেখেন, এটা সাইজটাই আলাদা আছে। এটা পাথাইলা আছে, আর এগুলা তিনটা সাইজের মাল আছে। আপনারা দেখে ভালো করে, আপনি ইচ্ছা করলে যে কোনো একটা আপনি নিতে পারবেন মার্কেট থেকে। মার্কেটে আরো অনেক অ্যাভেলেবেল মাল আছে, বাজাজের মাল হয়, অন্য অন্য ব্র্যান্ডের মাল আছে। এক একটা ব্র্যান্ডের এক একটা মানে সিস্টেম কোয়ালিটি আলাদা আছে। আপনি তার ভিতরে আপনি যেটা আপনার ভালো লাগে সেটাই আপনারা কিনতে পারবেন। কিন্তু চলানোর নিয়ম নীতিগুলা প্রায় একই আছে। আপনারা খুব ভালো মতো চলাবেন। আপনারা দেখে মানে বাচ্চার থেকে একটু দূরে রাখাই ভালো, যেহেতু এগুলার ভিতরে কারেন্ট থাকে। যখন আপনারা ওয়াটার হিট করবেন তখন বাচ্চা বেশি কাছে যাইতে দিন না, মানে যেহেতু কারেন্টের বস্তু। অল্প সাবধানতার সাথে চলানটা ভালো।